হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস আমি একে একে সাজিয়ে রেখেছি। আর এই ভেহিকেলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব এবং অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, লেটস গো। তো বন্ধুরা, আমরা প্রথমে যে ভেহিকেলসটি তোমাদের সামনে অ্যাসেম্বল করব সেটা হচ্ছে অনেক সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি ভেহিকেলস। আর এভরিওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এই মাঝখান থেকে নিয়েছি অনেক সুন্দর একটি স্কুল বাস। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ স্কুল বাস, মোস্ট বিউটিফুল কার, অনেক সুন্দর আর নাইস কালারফুল। কিন্তু বন্ধুরা, তোমরা এই সামনের লুকটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর আর এটা কিন্তু দেখতে অনেক অসাধারণ। তো বন্ধুরা, আমরা কিন্তু এটাকে এখন অ্যাটাচ করে দিব। আর এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ নাইস কালারফুল আর অনেক সুন্দর রিয়েলিস্টিক একটি স্কুল বাস। বন্ধুরা, এটা হচ্ছে স্কুল বাসের আপার পার্ট। আর এভরিওয়ান, আমরা কিন্তু এইখান থেকে নিব হচ্ছে স্কুল বাসের লোয়ার পার্ট। ওয়াও ফ্রেন্ডস, দেখো নাইস কালার কম্বিনেশন করা ফোর হুইলের সাথে অনেক সুন্দর, কত সুন্দর রয়েছে স্প্রিং আলা হুইল। ও হো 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 হো। আর এভরিওয়ান, আমরা কিন্তু এটাকে এখন অ্যাটাচ করে দিব। তো আমরা প্রথমে একটা একটা করে হাতে নিব একটি লোয়ার পার্ট এবং তো বন্ধুরা, আমরা কিন্তু এই দুইটাকে এখন অ্যাটাচ করে দেব। তো এভরিওয়ান, আমরা প্রথমে এটাকে অ্যাটাচ করে দেই। তো আমরা কিন্তু এটাকে পয়েন্টে পয়েন্টে অলরেডি বসিয়ে ফেলেছি। আর এভরিওয়ান, এর যে স্ক্রুগুলো রয়েছে সেগুলোকে আমরা এখন স্ক্রু হোলের মধ্যে দিব, দেন তারপরে এগুলাকে টাইট করে ফেলবো। তো আমরা একটা একটা করে স্ক্রু হোলের মধ্যে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের যে স্ক্রু ড্রাইভারটা রয়েছে এটাকে দিয়ে একটা একটা করে টাইট করতে থাকি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার কম্বিনেশন করা একটি স্কুল বাসকে অলরেডি আমরা অ্যাটাচ করে ফেলেছি। তো এভরিওয়ান, এটাকে আমরা এখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে আরো সুন্দর আর নাইস কালারফুল একটি কনস্ট্রাকশন মিক্সচার ট্রাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই কনস্ট্রাকশন মিক্সচার ট্রাকটি কিন্তু অনেক সুন্দর আর এই ড্রামগুলো তোমরা দেখতে পাচ্ছ অনেক অসাধারণ। ওহো ফ্রেন্ডস, দেখো নাইস কালারফুল, অনেক গর্জিয়াস লুকের সাথে রয়েছে এই ভেহিকেলস। আর এভরিওয়ান, আমরা কিন্তু এটাকে এখন এখানে রাখবো। দেন এর যে লোয়ার পার্টটা রয়েছে তো আমাদের ফ্রেমের বাইরে রয়েছে, তো এটাকে আমরা নিয়ে আসবো। ওয়াও সারপ্রাইজ। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু এই কনস্ট্রাকশন মিক্সচার ট্রাকের কিন্তু এই লোয়ার পার্টটি, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই কনস্ট্রাকশন মিক্সচার ট্রাকের লোয়ার পার্ট, হো হো হো। তো এভরিওয়ান, আমরা কিন্তু এটাকেও এখন অ্যাটাচ করে দিব। তো এভরিওয়ান, আমরা কিন্তু এটাকে অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলেছি। দেখতেই পাচ্ছ ইয়েলো কালার এবং ব্ল্যাকের রয়েছে লোয়ার পার্টটা। আর গাইস, তোমরা এর হুইলগুলো দেখতে পাচ্ছ হোয়াইট এবং রেড কালারের। আর সব কিছু মিলিয়ে অসাধারণ কিন্তু এই ভেহিকেলসটি। আর এটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও। তো এভরিওয়ান, আমরা এটাকেও এইখানে রেখে দিব। তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে আরো সুন্দর। ওহো হো হো হো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পুলিশ বাসকে কিন্তু আমরা হাতে নিয়ে ফেলেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু নাইস কালারফুল। ওয়াও, স্প্রিং আলা হুইল রয়েছে, তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি স্প্রিং আলা হুইল। আর এভরিওয়ান, আমরা কিন্তু এইটাকে এখন এইখানে রেখে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ এর কিন্তু কোনো কিছুই মিচিং নেই। তো বন্ধুরা, কোনো কিছু মিচিং যেহেতু নেই, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই পুলিশ কারটাকে হাতে নিয়ে ফেলেছি। আর দেখো এর কালার কম্বিনেশনটা কত সুন্দর, হোয়াইটের সাথে ব্লু এবং ব্ল্যাক কালার তোমরা দেখতে পাচ্ছ। আর রয়েছে কিন্তু এই হুইলগুলাও অনেক সুন্দর। আর এভরিওয়ান, এটাকে কিন্তু আমরা এখন এখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে আরো সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি মোটর বাইক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর ব্লু কালারের একটি মোটর বাইককে আমরা হাতে নিয়ে ফেলেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এর যে কন্ট্রোল হুইলটা রয়েছে অনেক সুন্দর। ওয়াও, স্প্রিং আলা ব্ল্যাক কালারের এই কন্ট্রোল হুইল। আর এভরিওয়ান, এটাকেও কিন্তু আমরা এখন এখানে রেখে দিব। দেন যেহেতু এর কোনো পার্টস মিচিং নেই, দেন এটাকেও আমরা এখানে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, তারপরে যে ভেহিকেলসটি নিতে যাচ্ছি সেটা হচ্ছে আরো সুন্দর আর নাইস কালার কম্বিনেশন করা একটি রেসিং কারের লোয়ার পার্ট। তো বন্ধুরা, দেখো কত সুন্দর একটি, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক সুন্দর একটি রেসিং কারের লোয়ার পার্টকে কিন্তু আমরা হাতে নিয়ে ফেলেছি। তো এখানে রয়েছে অনেক সুন্দর ক্যাবলস, রয়েছে স্পিকার, সার্কিট ব্রেকার এবং রয়েছে অনেক সুন্দর সুন্দর এলইডি লাইটগুলা। তো বন্ধুরা, এর হুইলগুলোও কিন্তু দেখতে পাচ্ছ হোয়াইট কালারের। তো বন্ধুরা, এটা হচ্ছে রেসিং কারের লোয়ার পার্ট। আর রেসিং কারের যে আপার পার্টটা সেটা কিন্তু আমাদের ফ্রেমের বাইরে রয়েছে। আর বন্ধুরা, এটাকে কিন্তু আমরা সামনে নিয়ে এসেছি। ওয়াও বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি রেসিং কারকে কিন্তু আমরা সামনে নিয়ে এসেছি, ইয়েলো এবং সিলভার কালার কম্বিনেশন করা। আর এভরিওয়ান, আমরা কিন্তু এটাকে এখন অ্যাটাচ করে দিব।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিচ্ছি, আর এটাকে যে স্ক্রু হোলগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রু হোলের মধ্যে কিন্তু আমরা এখন স্ক্রুগুলোকে বসিয়ে দিব। দেন আমরা একটা একটা করে স্ক্রুগুলোকে এখানে বসিয়ে দিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি এর স্ক্রুগুলোকে এখানে বসিয়ে দিয়েছি এবং আমাদের স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকে টাইট করে ফেলবো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই রেসিং কারটাকে কিন্তু অলরেডি আমরা অ্যাটাচ করে ফেলেছি, আর এর কালার কম্বিনেশনও কিন্তু অনেক সুন্দর। ওয়াও ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ নাইস কালারফুল আর গর্জিয়াস লুকের সাথে রয়েছে এই রেসিং কারটা। আর বন্ধুরা আমরা কিন্তু এই রেসিং কারটাকে এইখানে রেখে দিব। আর বন্ধুরা তারপরে যে ভেহিকলসটি নিব সেটা হচ্ছে আরো সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি Ben10 কার। আর এভরিওয়ান তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো এবং ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটি Ben10 কারটাকে আমরা হাতে নিয়ে ফেলেছি। আর বন্ধুরা আমরা কিন্তু এখন এটাকে অ্যাটাচ করে দিব। তো Ben10 কারের যে লোয়ার পার্টটা তোমরা দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে আরো সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি ব্ল্যাক কালারের। আর এভরিওয়ান তোমরা দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু 4টি হুইল। বন্ধুরা এটাকে আমরা এখন অনেক সুন্দরভাবে কিন্তু অ্যাটাচ করে ফেলবো। তো বন্ধুরা আমরা কিন্তু এইখানে একটা একটা করে অ্যাটাচ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটি চিপ প্লাস্টিক, তো এই কারণে কিন্তু এর কোনো স্ক্রু ঝামেলা নেই। তো বন্ধুরা আমরা কিন্তু এটাকে এখন অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও, তো এভরিওয়ান এটাকেও কিন্তু আমরা এখন এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকলসটি নিব সেটা হচ্ছে আরো সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি ইয়ারবাস। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রয়েছে হোয়াইট কালার এবং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা, আর এর গেট আপ সেট আপ কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা এটা হতে পারে একটি চিপ প্লাস্টিক, তারপরেও কিন্তু এর গেট আপটা কত সুন্দর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে অনেক সুন্দর সুন্দর জানালা দেখতে পাচ্ছি আমরা। তো এভরিওয়ান এর যে লোয়ার পার্টটা রয়েছে সেটাকেও কিন্তু আমরা আমাদের ফ্রেমের মধ্যে আনবো, এবং দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটি ব্ল্যাক কালারের। আর এভরিওয়ান আমরা কিন্তু এটাকেও অ্যাটাচ করে দিব। তো আমরা একটা একটা করে এর পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা দেখো এটাকে আমরা অলরেডি অ্যাটাচ করে ফেলেছি। তো বন্ধুরা এই এয়ারপ্লেনটিও কিন্তু হচ্ছে অনেক সুন্দর, আর এটা হচ্ছে একটি চিপ প্লাস্টিক। তো বন্ধুরা এর কোনো স্ক্রু ঝামেলা নেই, জাস্ট এর জন্য কিন্তু আমরা এটাকে অনেক সহজেই অ্যাটাচ করে ফেলেছি। আর এভরিওয়ান দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। ওয়াও, আর বন্ধুরা আমরা এটাকেও এখানে রেখে দিয়েছি। দেন তারপরে যে ভেহিকলসটি নিব সেটা হচ্ছে একটি আর্মি জিপ। আর বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর্মি জিপের আপার পার্ট, আর আমরা কিন্তু এইখান থেকে নিব হচ্ছে আর্মি জিপের লোয়ার পার্টটা। তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর রয়েছে কিন্তু এর হুইলগুলা, 4টি হুইল রয়েছে। ওয়াও, অনেক মোটা মোটা হোয়াইট কালার এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করে একটি ভেহিকলস। আর এভরিওয়ান আমরা কিন্তু এটাকে অনেক সুন্দরভাবেই অ্যাটাচ করে দিব। দেন আমরা প্রথমে কিন্তু এর লোয়ার পার্টটাকে আর এর আপার পার্টটাকে কিন্তু অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে দিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আর এইখান থেকে যে এর স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলো কিন্তু আমরা একটা একটা করে নিব এবং এর সাথে স্ক্রু হলে বসিয়ে দিব। তো এভরিওয়ান আমরা প্রথমে এর সামনের স্ক্রুটা বসিয়ে দিচ্ছি, দেন তারপরে নিব হচ্ছে এই সাইডের স্ক্রুটা। তো বন্ধুরা আমরা কিন্তু এটাকে অ্যাটাচ করে ফেলেছি, এবং আমরা এইখানে এর যে স্ক্রু রয়েছে এই স্ক্রুগুলোকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে টাইট করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবং সামনের স্ক্রুটা টাইট করে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই আর্মি জিপটাকে অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও ফ্রেন্ডস দেখো একটা একটা করে সবগুলো ভেহিকলসই আমি তোমাদের সামনে অ্যাটাচ করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছি। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।